আপনাদের কারো বাজেট যদি 90,000, 95,000 কিংবা 100,000 তথা 1,00,000 টাকা হয়ে থাকে, এত বড় বিগ অ্যামাউন্ট হয়ে থাকে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আপনি যদি উড়াধুরা গেমিং করে ফাটাই ফেলতে চান, এছাড়া প্রোডাক্টিভিটি লাইক এডিটিং, ফ্রিল্যান্সিং এই টাইপের কাজ করে একদম ফাটাই দিতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকে মূলত আমরা ইন্টেলের i5 13400F বা 13400 বা 13500 এই তিনটার মধ্যে যে কোনো একটা পিক করবো, কোনটা পিক করবো সেটা নিয়ে আমরা কথাবার্তা বলবো। এবং এর পাশাপাশি কেউ যদি চায় ইন্টেলের জিপি নিতে, সেক্ষেত্রে A770, এছাড়া কেউ যদি চায় এনভিডিয়াতে চলে যেতে, স্টেবল পারফরমেন্স চায়, তাহলে সেই চলে যাবে RTX 3060 তে। তো আজকের বিল্ডটা খুবই ব্যালেন্সড এবং ভালো মানের একটা বিল্ড হবে, যেমনই পাওয়ারফুল সিপিইউ তেমনই পাওয়ারফুল জিপিইউ, ওভারঅল একটা কম্বিনেশনে পুরা জমে ঘি হয়ে যাবে। তো বেশি কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওতে আমরা পার্ট টু পার্ট একদম সব কম্পোনেন্ট গুলো দেখবো, কোনটা নিবেন, কোনটা অল্টারনেটিভ কি থাকবে। অবভিয়াসলি অল্টারনেটিভ গুলোতে বেশি করে মনোযোগ দিবেন, কারণ যতটা সহজে আমরা মনে করি যে ওয়েবসাইটে দেওয়া আছে ইনস্টক, দোকানে চলে যাবো, চাবো একদম আমার হাতের মধ্যে আনে বসাই দিবে, এমনটা মার্কেটে গেলে হয় না। টোটালি মাথা ঘুরে যায় সবার। যা চাবেন তাই অ্যাভেলেবেল পাবেন না, যা চাবেন তাই খুঁজে পাবেন না। তো মাস্ট অল্টারনেটিভ অপশন রাখবেন। এই জন্য আমি ভিডিওতে অনেকগুলো করে অল্টারনেটিভ দিয়ে দেবো, সবগুলা খাতা কলমে লিস্ট করে নিয়ে যাবেন। তো একদম বেশি কথা না বাড়িয়ে আসসালামু আলাইকুম, ইসমি রহমান, ইউ ওয়াচিং পিসি ভাই ইউটিউব চ্যানেল। আসলে সকলে ভালো আছেন। আপনি যদি পিসি টেক হার্ডওয়্যার সফটওয়্যার রিলেটেড করেন, পছন্দ করেন, অবশ্যই আমার চ্যানেলটি ঘুরে আসবেন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করে দেবেন। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কথা সেটা হলো কি, ভিডিওটা দেখে চোরের মতো পালায় যাবেন না, মাস্ট সাবস্ক্রাইব করে যাবেন। যদি বা 13 জেন দিয়ে অনেকে DDR5 বিল্ড করতেছে, অনেকে DDR4 বিল্ড করতেছে। আর আপাতত আমাদের আজকের এই বিলটা মূলত আমি DDR4 দিয়ে সীমাবদ্ধ রাখার চেষ্টা করছি। খুব তাড়াতাড়ি আমি DDR5 এর বিল আনবো। DDR5 এর বিল আনতে গেলে মাদারবোর্ডের প্রাইসটাও একটু বাড়ে যাচ্ছে এবং ওভারঅল দেখা যাচ্ছে যে বিল্ডের বাজেটটাও, র্যামের দামটাও বাড়তেছে, ওভারঅল বিল্ডের বাজেটটা অনেকটা বাড়ে যাচ্ছে। আচ্ছা, তো সিপিইউ হিসেবে আমরা যেটা নিব সেটা হলো কি i5 13 জেন। এখন 13 জেনের তো ভাই অনেকগুলো আছে, আমি কোনটা নিব? 13400F আছে, 13400 আছে iGPU সহ, 13500 আছে, আমি কোনটা নিব? এখন আমি আপনাদেরকে সহজ ভাষায় বলি, প্রিভিয়াসলি ভিডিও যদি দেখে থাকেন ওখানে আমি বলছি, আবার বলি যে এখানে কিন্তু কিছু ইন্টেলের টেকনোলজিক্যাল ব্যাপার চলে আসছে। এখান থেকে আমি যেটা দেখতেছি যে যাদের বাজেট একদম টাইট, তারা কি বলে 13400F এর সাথে চলে যান, অ্যারাউন্ড 22,000 পাই যাবেন, অনেক ভালো ওইটা হবে, কোনো সমস্যা নেই। কিন্তু ইন্টেলের ডিপলিং টেকনোলজির কারণে দেখা যাচ্ছে হাইপার ইনকোড, হাইপার কম্পিউটিং, এছাড়া আপনার এই পাশে কি বলে স্ট্রিমিং, এসিস্ট, হ্যান ত্যান দুনিয়ার কিছু চলে আসছে। ঠিক আছে, আমি একটা নিচে লিঙ্ক দিয়ে দিব, ওইটা একটু পড়ে আসেন, ওখান থেকে সবকিছু ইন্টেলের অফিসিয়াল ওয়েবসাইটে আপনি ইনফরমেশন পাই যাবেন। যদিও বা সব সফটওয়্যার গুলা এখনো এটা এনেবেল না, বা সব সফটওয়্যার এই সুবিধাগুলো পাবেন না, কিন্তু কিছু কিছু ইম্পর্টেন্ট সফটওয়্যার যারা মূলত প্রোডাক্টিভিটি রিলেটেড কাজ করে থাকেন তাদেরকে অনেকটা হেল্প করতে পারে এই ব্যাপারটা, তাই জাস্ট বলে রাখা। গেমিং এর ক্ষেত্রে আপনি 13400F নিয়ে নেন, কোনো সমস্যা নেই। তো এখন আমরা কথা আসি যে ভাই ঠিক আছে 13400 একটা আছে, 13500 আছে, আমি কোনটা নিব? আমি যদি বলি 13400টা আপনি খুব ইজিলি 23-24 মধ্যে পাই যাবেন, এবং 3500 যেটা সেটা হলো কি 13500টা আপনার অ্যারাউন্ড 25-26 এরকম পড়বে, 26.5 মেবি, 25.5 মেবি লাস্ট একজন নিল দেখলাম। তো এই প্রাইসের মধ্যে আপনি পেয়ে যাবেন। মূলত এখানে এই দুটা যে 13400 এবং 13500 আছে, এই দুটার মধ্যে অল্প কিছু ডিফারেন্স আছে। এই ডিফারেন্সটা মূলত যারা প্রোডাক্টিভিটি রিলেটেড কাজ লাইক ফ্রিল্যান্সিং বা এডিটিং, গ্রাফিক্স ডিজাইন, হ্যান ত্যান কাজ করে, তাদেরকে এটা অনেকটা হেল্প করবে, গেমারদেরকে অতটা হেল্প নাও করতে পারে। তো মূলত 13400 এর মধ্যে আপনি এফিসিয়েন্সি কোর এন্ড থ্রেড পাচ্ছেন 4টা করে, অপরদিকে 13500 এর মধ্যে আপনি এফিসিয়েন্সি কোর এন্ড থ্রেড পাচ্ছেন 8টা করে। তো ওভারঅল কোর এন্ড থ্রেড সংখ্যাটাও বাড়ে যাচ্ছে, যার ফলে দেখা যাচ্ছে কি ওভারঅল আপনি 13500 এ কাইন্ড অফ 2,500 টাকা বেশি দিয়ে যদি নেন, ওখানে অনেকটা বেটার পারফরমেন্স দেখা যাচ্ছে প্রোডাক্টিভিটি রিলেটেড কাজের ক্ষেত্রে। তাই আমি সাজেস্ট করবো যাদের বাজেট কম 22,000, তারা ওই যে 13400F নিয়ে নেন। যাদের ওই যে ওই টেকনোলজি গুলা, ডিপ লিঙ্ক টেকনোলজি গুলো সুবিধা নিতে চান, হাইপার কম্পিউট, হাইপার ইনকোড, হ্যানত্যানের সুবিধা নিতে চান, যদি বা ওগুলো সব সফটওয়্যারে অ্যাভেলেবেল নাই, বাট আশা করা হচ্ছে সুন সব সফটওয়্যারেও অ্যাভেলেবেল হয়ে যাবে, তারা ওই যে 13400 নেন। আর যদি কেউ একদম প্রোডাক্টিভিটি কাজে একদম ডিপলি ইনভলভ আছেন, যারা আরো বেশি এফিসিয়েন্সি কোর থ্রেড নিতে যাচ্ছেন, তারা আরো 2000 বাড়াই দিয়ে 26-25.5 মধ্যে ওই যে 13500 এর সাথে যাইতে পারেন। আশা করি আমি কনফিউশনটা ক্লিয়ার করে দিতে পারছি। ওভারঅল আমাদের সিপিইউ বাবদ বাজেট থাকতেছে 22,000 থেকে 24-25 এরকম আর কি। এরপর আমি যদি সিপিইউ গুলা নিয়ে একদম সহজ ভাষায় কথাবার্তা বলি, আপনাদের যাদের বাজেট টাইট, আপনারা চাইলে যেই স্টক সিপিইউ গুলারটা আছে ইন্টেলে, ওটা দিয়ে চালাই দিতে পারেন। গত 7-10 দিনে অনেকগুলা বিল্ড আমি ওই স্টক কুলার দিয়ে করছি এবং অনেকজনে খুব সুন্দরভাবে চালাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। আর টেম্পারেচার রিলেটেডও তেমন কোনো একটা ইস্যু দেখা যাবে না। কিন্তু যদি আপনার বাজেট থাকে, তাহলে আপনি কনসিডার করতে পারেন ওইসব
$1,500 টাকা সিপিইউ কুলার না নিয়ে 3,000, 3,500, 4,000 মধ্যে কিছু সিপিইউ কুলার কনসিডার করতে পারেন। যেমন আমি যদি স্পেসিফিক ভাবে নাম বলে দিই, সেগুলো ডিপকুলের AG400, AG500, জিগমাটেকের এয়ার কিলার প্রো আছে, এছাড়া ডার্ক ফ্ল্যাশের আপনার কি বলে S11 প্রো একটা আছে। এই টাইপের এগুলো মোস্টলি সবগুলোই অলমোস্ট ARGB বলতে পারেন, মাদারবোর্ড দিয়ে সিং করা যাবে। বাকি কম্পোনেন্ট গুলো যদি আপনার ARGB হয়, সবকিছু একসাথে সিং করতে পারেন। এই সিপিইউ গুলোর সাথে নিঃসন্দেহে যাইতে পারেন। এছাড়া আপনার যদি পার্টিকুলার কিছু চয়েস থাকে, সেগুলোর সাথে যাইতে পারেন, কমেন্ট করিন, কোনো সমস্যা নেই। কিন্তু এই বাজেটের দ্বারাই অনেকে দেখা যায় যে লুকস চাই, অনেকের বাজেট থাকে, তারা চাইলে ওয়াটার কুলার বা AIO অল ইন ওয়ান কুলার গুলার দিয়ে যাইতে পারেন। সেক্ষেত্রে আপনার 240mm যেই ব্র্যান্ডেই যান না কেন, অলমোস্ট 7, 8, 8,500 টাকার মধ্যে পড়বে। আর যদি 360mm নিতে চান, তাহলে দেখা যাবে 9, 10, 11,000 টাকা এই বাজেটের মধ্যে আপনি খুব ইজিলি পেয়ে যাবেন। তাহলে কুলার বাবদ মূলত আমি বললাম হয় স্টোক কুলার, নাহলে 3-4,000 টাকার মধ্যে ওই যে এয়ার সিপিইউ কুলার গুলো, আর না হলে যাদের ফুটানি দরকার, যাদের ARGB লুক দরকার, তারা ওই যে AIO গুলা নিতে পারেন 8 থেকে 10,000 টাকার মধ্যে। এইটা টোটালি আপনার উপর ডিপেন্ড করতেছে। কারো যদি এখন বাজেট রিলেটেড ইস্যু থাকে, মোস্টলি আমি যেটা রেকমেন্ড করি, তাহলে আপনি স্টোক কুলার দিয়ে চালাই দেন। 2 মাস 3 মাস পর বাজেট হলে আপনি আপনার পছন্দ মতো সিপিইউ কুলার বা AIO কুলার বা যাই বলেন, ওগুলোতে লাফাই চলে যেতে পারবেন। আচ্ছা, এরপর যদি আমরা জিপিইউ নিয়ে কথা বলি, আমি শুরুতেই বললাম যে আমরা এই বাজেট সেগমেন্টে 2টা জিপিইউ রাখবো, যে যেমন দরকার সে তেমন চলে যাবেন। তবে আমি যদি একদম এগুলা ডিটেলসে না যাই, ওভারঅল কথাবার্তা বলি, তাহলে আপনি যদি ওভারঅল ইন্টেলেই থাকতে চান এবং ওই যে ওই পাশে 13400 বা 500 নিয়ে নিছেন, ওভারঅল আপনি একটা ইন্টেল এনভায়রনমেন্টে থাকতে চান, সেক্ষেত্রে আপনি ARC A770 যা আছে ওইটা আপনি কনসিডার করতে পারেন। 16GB VRAM আছে, ওভারঅল একদম অনেক ভালো একটা জিপিইউ, যে প্রাইস সেগমেন্টে পাওয়া যাচ্ছে, অনেক ভালো কিছু আপনাকে অফার করতেছে। এইটা এখন অনেকে আবার কনফিউশন চলেছে, ভাই কোনটা আমি নিব। সেক্ষেত্রে আপনি এই যে এটার কি বলে স্পেশাল এডিশন বা টাইগার এডিশন, এগুলো মেবি অ্যারাউন্ড 37 বা 38,000 পেয়ে যাবেন। তবে আমি হাইলি রেকমেন্ড করবো জ্ঞানী গুণী মানুষের গুণীর ARC A770টার দিক যাওয়ার। ওটা ওভারঅল আমি এই কয়দিনে যে বিলগুলা করছি, আমি খেয়াল করছি যে ওখানে টেম্পারেচারটা একটু কম থাকতেছে, আর লিমিটেড এডিশন বা স্পেশাল এডিশন এগুলাতে টেম্পারেচারটা কাইন্ড অফ একটু বেশি থাকতেছে আমার নজরে আর কি, যা দেখলাম ওনাদের কাছ থেকে ইনফরমেশন নিয়ে। তো তাই আমি হাইলি সাজেস্ট করবো মেনলি গুণীরের জন্য যায়েন। ওখানে আপনার কি বলে A770 আপনি 36-37 পাই যাবেন, সাদা চাইলে সাদা পাবেন, কালা চাইলে কালা পাবেন। তো আমরা যদি ARC A770 নিতে চাই, এইটা বাবদ আমাদের বাজেট অ্যারাউন্ড 36-37-38,000 এর মধ্যে খুব ইজিলি পেয়ে যাবেন। কিন্তু এখানে 2-4টা কথা আমি বলি, কেউ হাইপার হয়েন না। গত 7-10 দিন 15-20 দিনে আমি যেটা দেখতেছি, আগে সফটওয়্যার আপডেট কি ছিল আমি জানতে চাই না, আগামী সফটওয়্যার আপডেটে ভালো হবে কিনা আমি সেটাও জানতে চাই না। আমি আপাতত কথাবার্তা বলতেছি। আপাতত যে কয়েকজন নিল তাদের অনেকেরই কমপ্লেইন আছে, তারা মেনলি গেমিং এর ক্ষেত্রে না, যারা প্রোডাক্টিভিটি রিলেটেড কাজ করতেছে, তাদের অনেকে সফটওয়্যারে প্রপার অপটিমাইজেশন পাচ্ছে না। যারা প্রিভিয়াসলি অন্য জিপি ইউজ করতেছিল বা অন্যান্য ল্যাপটপ ইউজ করছিল, ওনারা বলতেছে যে এখানে খুব বেশি ক্র্যাশ হচ্ছে, হ্যান হচ্ছে, ত্যান হচ্ছে, অনেক রকম অসুবিধা ফিল করতেছে। তাই আমার সাজেশন থাকবে যে যারা ওভারঅল গেমিং, প্রোডাক্টিভিটি, এডিটিং সবকিছু রিলেটেড একটা স্টেবল পারফরমেন্স চাচ্ছেন, যে সফটওয়্যার আপডেটে ভালো হবে বা সফটওয়্যার আপডেটে খারাপ হবে এইসবের উপর ডিপেন্ড করতে চাচ্ছেন না, তাদেরকে আমি হাইলি সাজেস্ট করবো সেম প্রাইস সেগমেন্টে আপনি জোটেক বা কালারফুলের আপনি RTX 3060 পাই যাবেন। ওগুলোর জন্য চলে যান, ওগুলো অনেক ভালো জিপিইউ। ওভারঅল যদি ওইভাবে দেখতে চান, ওভারঅল 2টা জিপিইউ সেম, বাট 3060 ওভারঅল এনভায়রনমেন্ট ওয়াইজ যে কেউ 3060 কে আগায় রাখবে। তো যদি স্টেবল পারফরমেন্স চান, তাহলে RTX 3060 দিক চলে যাওয়াটাই বেশি ভালো হবে। কিন্তু ওই দামিগুলো না, ওই দামিগুলা ওই 45, 46, 47 যে MSI Asus Gigabyte পাচ্ছে, ওগুলো না, এগুলোতেই থাকিয়েন 35-36-এ অনেকটা টাকা সেভ হবে। আর না হলে আপনারা যদি যে চান যে না ভাই আমি ওভারঅল ইন্টেল বিলে থাকতে চাই, ওভারঅল একটা ফ্যাসিলিটি নিতে যাচ্ছি, তাহলে আপনি কি বলে ওই যে ARC A770 মধ্যে থাকে যান, কোনো সমস্যা নেই। ইনশাআল্লাহ সামনে আপডেটে সব রকম সমস্যা সলভ হয়ে যাবে। সিপিইউ গেল, সিপিইউ কুলার গেল, জিপিইউ গেল। এখন আমরা যদি কথা বলি মাদারবোর্ড নিয়ে, তাহলে আমি শুরুতেই কয়েকটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি যে মাদারবোর্ড ইন্টেল বিল্ডের সবচেয়ে জঘন্যতম একটা জায়গা। ইন্টেল বিল্ডের যদি জঘন্যতম কোনো একটা ফেজ থাকে বা একটা চয়েস ডিসিশন নিয়ে ভোগান্তিতে ভুগতে হয়, সেটা হলো কি এই যে মাদারবোর্ড নিয়ে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হলো কি, বিগত 25-30 দিন ধরে আমি যাকেই ইন্টেল বিল্ডে পাঠাচ্ছি, সবচেয়ে এই বাজে হয়েছে এই মাদারবোর্ডটা নিয়ে। মাদারবোর্ড যেইটাই মাদারবোর্ড চাচ্ছি অ্যাভেলেবেল নাই, 5টা-7টা মাদারবোর্ড অপশন দিয়ে পাঠিয়েছি, তাও ওদের কাছে মাদারবোর্ড মাদারবোর্ড গুলো একটাও অ্যাভেলেবেল পাওয়া যায় না। মাদারবোর্ডে ইন্টেলে খুবই সমস্যা হয়। তাই আমি আপনাদেরকে অনেকগুলো মাদারবোর্ডের নাম বলবো, এখান থেকে আপনি আপনার পছন্দ মতো 5টা, 6টা, 4টা, 5টা অপশন রাখিয়েন এবং এগুলোর মধ্যে থেকে যে কোনো একটা নেওয়ার প্ল্যান করিয়েন। বাট এই জিনিসটা মাথায় রাখিয়েন যে মাদারবোর্ড নিয়ে কিন্তু অনেক ঝামেলা হবে, তাই পুরো মেন্টালি প্রিপেয়ার থাকিয়ে। আমাদের এই বিল্ডের জন্য আমাদের কিন্তু মাদারবোর্ড মূলত B660 নিতে হবে অথবা B760 নিতে হবে। আমাদের ভুলো 8610 এর দিক যাওয়া যাবে না, কেউ ভুলো ইমোশনালি হয়ে ওই দিক চলে যায় না।
B660 আর 760 এর মধ্যে অনেকগুলো মাদারবোর্ড আমি বলতেছি, তার মধ্যে মেইনলি আপনি ASRock বা গিগাবাইটের DS2H একটা আছে, এগুলো কিন্তু আপনি কি বলে অ্যারাউন্ড 12 12.5 11 এর মধ্যেই পাই যাবেন। কারণ যদি বাজেট অনেকটা ইস্যু হয় আপনারা চাইলে ওটার জন্য যাইতে পারেন, কিন্তু গিগাবাইটের DS2H এটাতে দুইটা র্যাম স্লট আছে, আর NVMe এটা কিন্তু Zen 3, আপনার CPU Zen 4 GPU Zen 4 মাদারবোর্ডও Zen 4 হইলে ভালো হইতো আর কি NVMe টার ক্ষেত্রে, তাহলে আমরা Zen 4 NVMe নিতে পারতাম, স্পিডটা উড়াধুরা পাইতাম। সেক্ষেত্রে আমি ওই 12 11.5 মাদারবোর্ডগুলো সাজেস্ট করতেছি না, মেইনলি আমি শুরু করলাম আপনার মাদারবোর্ড রাখার চেষ্টা করবেন 14 থেকে 18,000 19,000 এর মধ্যেই আর কি। সবার প্রথমে ASRock এর B660 Phantom Gaming একটা আসবে। এই মাদারবোর্ডে আপনারা খুব ইজিলি 4টা RAM স্লট পেয়ে যাচ্ছেন, এছাড়া 2টা NVMe স্লট আছে, এর পাশাপাশি ছোট একটা M.2 SSD স্লট আছে, ওখানে আপনারা আবার অনেকে ওয়াইফাই কার্ড বা ব্লুটুথ কার্ড এইসব লাগায় থাকে। এর পাশাপাশি মোটামুটি VRAM হিটসিং টেসিং আছে, কিন্তু এখানে আবার ওই ARGB হেডার নেই, তো অনেকে যারা ওই যে CPU কুলার মাদারবোর্ডের সাথে বা ওভারঅল AIO বা ফ্যানগুলো মাদারবোর্ডের সাথে সিঙ্ক করতে চান, তারা কিন্তু সিঙ্ক করতে পারতেছে না। এই মাদারবোর্ডটা আপনারা অ্যারাউন্ড 14 14.5 তে পাই যাবেন, কিন্তু সমস্যা এইটা আপনি সহজে অ্যাভেলেবেল পাবেন, আপনাকে অনেকটা খুঁজতে হবে, খোঁজার পর অ্যাভেলেবেল পাইতে পারেন। আচ্ছা, এরপর মেইনলি এই বাজেট সেগমেন্টে আমি দেখতেছি যে গিগাবাইটের মাদারবোর্ড গুলোই ভালো আছে। এছাড়া MSI এর কিছু মাদারবোর্ড আছে, ওগুলো আপনাদের পাবলিকের পছন্দ হবে না, কারণ আমি জানি পাবলিক মাদারবোর্ড ভালো চাইতে বেশি দেখে যে হিটসিং মিক্সিং আছে কিনা, সেক্ষেত্রে আমি ওগুলো নিয়ে আর কথাও বললাম না। এছাড়া আসুসের তেমন একটা নাই, ওগুলো সব ওই MSI আসুসের সব মোটামুটি অ্যাভারেজ মাদারবোর্ড নিতে গেলো আপনাকে আর কি 19-20 যাইতে হবে। এই বাজেট সেগমেন্টের মধ্যে 15-16 এর মধ্যে আমি এখন যে কয়টা নাম বলবো মেইনলি এগুলার জন্য চলে যান, এগুলা আপনার সব রকম চাহিদা, সব রকম শারীরিক মানসিক সব চাহিদা আপনার পূরণ করে দিবে। আচ্ছা, তো মাদারবোর্ডটা হলো B660M DS3H। এটার একটা ওয়াইফাই ভার্সন আছে যেটার দাম 15,200 বা 15,500, এবং একটা নন ওয়াইফাই ভার্সন আছে যেটার দাম 14,000 14,500 15,000 এরকমই পাই যাবেন খুব ইজিলি। মোস্টলি এখানে আপনি ARGB সাপোর্ট পাই যাচ্ছেন, যারা ওই যে সিগমিং করতে চান তাদের এটা দিয়ে কাজ হয়ে যাবে। এর পাশাপাশি এখানে 2টা NVMe স্লট আছে, 2টাই Zen 4, 4টা RAM স্লট আছে, NVMe তে হিটসিং মিক্সিং আছে, এবং মোটামুটি ভালোই VRAM সেকশনে হিটসিং মিক্সিং দেওয়া আছে, তো আপনারা চাইলে এটা কনসিডার করতে পারেন। কিংবা আপনি চাইলে এরই বড় ভাই B760M DS3H ওটা তো যাইতে পারেন, ওটা তো অলমোস্ট সেম। হ্যাঁ, ওখানেও আপনার কি বলে ওই যে NVMe তে ভালো হিটসিং টিসিং আছে, বরং VRAM সেকশন অনেকটা ভালো হিটসিং আছে, ARGB হেডার আছে, আপনার যা যা দরকার এই দুইটা মাদারবোর্ডে পাই যাবেন। আর B760 DS3H টাও কিন্তু খুব ইজিলি আপনি 16 16.5 এর মধ্যে পেয়ে যাবেন। তো আমার মেইনলি হাইলি সাজেশন থাকবে যে যারা এই বিল্ডারে যাবেন তারা মূলত এই দুইটা মাদারবোর্ডের দিক চোখ রাখে নিন, এই দুইটা মাদারবোর্ডের মধ্যে যে কোনো একটা নিয়ে নিন, আপনার সব রকম কাজ হয়ে যাবে, সব রকম চাহিদা হয়ে যাবে, অযথা বাজেট আর বাড়ায়েন না আর বাজেট আর কমায়েন না। 15 16 14 এর মধ্যে এই মাদারবোর্ড গুলো খুব ইজিলি পেয়ে যাবেন। কিন্তু আমি জানি যে মাদারবোর্ড নিয়ে অনেক পাওয়া টাফ হবে, তাই আমি আরো আপনাদেরকে অনেকগুলো সাজেশন দিচ্ছি। যেমন ASRock এর B60 Pro RS আছে, গত কয়েকদিন আগে এটা দিয়ে বেশ কয়েকটা বিল করা হয়েছে। এই মাদারবোর্ডটার একটা মিনি ATX ভার্সন আছে যেটার দাম হলো 15,500 বা 15,800, এবং একটা ATX বড় ভার্সন আছে যেটা হলো কি যে আপনার অ্যারাউন্ড 16 16.5 মতো পড়বে। ATX টাতে 3টা NVMe স্লট আছে, আবার একটা ছোট M.2 SSD স্লট আছে। ওর এগুলা আর কি সব দেখে নিন, এগুলা ডিটেলসে না, যে কারণ আরো অনেকগুলো মাদারবোর্ড বাকি আছে। তো এই মাদারবোর্ড দুইটা আপনারা অত ইজিলি পাবেন না। আমি এর আগে যারাই গেছে বহু খুঁজছে পাইনি, বাট খুঁজলে পাইতে পারেন। এইটার একটা ওয়াইফাই ভার্সন আছে যেটার দাম 18,500-19,000 টাকা পড়বে, চাইলে ওটা কনসিডার করতে পারেন মাইক্রো ATX, বাট অত দাম দিয়ে ASRock না নিয়ে অন্য আমাদের আরো অনেকগুলো অপশন আছে। এখন আমি ধাপা ধাপ কয়েকটা নাম বলে দিই, এই মাদারবোর্ড গুলো আপনারা কনসিডার করতে পারেন, ভাবে চিন্তে দেখবেন, ওভারঅল আপনার প্রাইসটাই সবকিছুকে জাস্টিফাই করলে আপনারা নিয়ে নিন। তবে আমার হাইলি সাজেশন থাকবে বাজেট বেশি বাড়িতে না চাইলে 15-16 এর মধ্যে ওই যে গিগাবাইটের B660 DS3H কিংবা B760M DS3H এই দুইটার মধ্যে আটকে যাই, বেশি উপরে আসে টাকা নষ্ট করার কোনো দরকার নেই। মাদারবোর্ড গুলো হবে আপনার, আমরা যদি প্রথমে আসুসের তরফ থেকে বলি, এগুলো 18, 19, 20, 21 এরকম প্রাইসে পাই যাবেন। আসুসের তরফ থেকে প্রাইম B660 D4 একটা আছে। এছাড়া আপনি আসুসের তরফ থেকে টাফ গেমিং পাই যাবেন 19.5 এর মধ্যে। এছাড়া আমরা যদি গিগাবাইটে আসি, গিগাবাইটে অরাস প্রো আছে, এছাড়া গিগাবাইটে অরাস এলিট আছে, ASRock এর B760 Pro RS আছে, হোয়াইট বিল্ডের জন্য এটা খুবই পারফেক্ট একটা মাদারবোর্ড। এছাড়া MSI তরফ থেকে প্রো B660 একটা আছে, এটা কিন্তু ওয়ান অফ দ্য বেস্ট মাদারবোর্ড ছিল। যখন 12 Gen আসে সবাই গণহারে এই মাদারবোর্ডটা নিছে। এই মাদারবোর্ডটার প্রাইস তখন মেবি 15 ছিল, আর নন ওয়াইফাই ভার্সনটার প্রাইস 14,000 ছিল। কিন্তু সময়ের সাথে সাথে সবার ভ্যালু বাড়ছে, খালি আমার বাড়েনি আর বাংলাদেশ টিমের। এছাড়া আরো দুইটা মাদারবোর্ড সাজেশন থাকবে, সেটা হলো কি গিগাবাইটের তরফ থেকে আসা B660 Gaming X অথবা B760 Gaming X। এখন আমি অনেকগুলা দিয়ে দিচ্ছি, সবগুলা ডিসক্রিপশনে নাম লিঙ্ক সব দেওয়া আছে, আপনারা ঘাটে ঘুটে দেখবেন আর কমেন্ট করবেন, আমি আপনাদেরকে হেল্প করবো। এখন আপনারা অনেকে বলবেন ভাই এতগুলা মাদারবোর্ড দিয়ে দিলেন, আমি আপনাকে বলছি এতগুলা মাদারবোর্ড দিলাম না, তাও আপনি যাই দেখবেন যে আপনার মাদারবোর্ড কিনে নিয়ে ঝামেলা পাচ্ছে। আমি তো দেখতেছি গত 20-25 দিন ধরে আমার সাথে এগুলাই হচ্ছে, এত মাদারবোর্ড চয়েস দেওয়ার পরও দোকানে যায় মাদারবোর্ড পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, এরপর যদি আমরা শর্ট করে র্যাম এনভিএমই এগুলো নিয়ে তাড়াতাড়ি টানাটানি করে ফেলি, সেগুলো কি র্যাম হিসাবে র্যাম নিয়ে আমি আপনাদেরকে টোটাল ছাড় দিয়ে দিচ্ছি, আপনাদের যার যেমন দরকার সেই তেমন করতে পারেন। যে গেমিং করবেন তার জন্য খুব ইজিলি 16 জিবি র্যাম হলে ইনাফ। বাট এই বাজেট সেগমেন্টে ইন্টেল বিল যারা অনেকে করে, তাদের মধ্যে অনেকে প্রোডাক্টিভিটি রিলেটেড কাজ করে, এডিটিং করে, গ্রাফিক্স করে, মোশন গ্রাফিক্স করে, তাদের র্যাম বেশি বেশি দরকার। তো আমি সাজেস্ট করবো আপাতত আপনারা 8 করে দুইটা নিয়ে নেন 16 জিবি, আদারওয়াইজ ছেলে 8 করে 4টাও নিতে পারেন যাদের বাজেট আছে বা যাদের দরকার, কিংবা 16 করে দুইটা নিতে পারেন। এটা টোটালি আপনাদের উপর। এখন কোন র্যাম গুলা নেবেন এগুলো টোটালি আপনাদের উপর। এখানে র্যাম নিয়ে আমরা এত বেশি ভাববো না, যার যেটা পছন্দ, যার যেটা দেখতে সুন্দর লাগে, মোটামুটি টাইমিং ঠিক আছে, ব্র্যান্ড ট্রান্ড সব ঠিক আছে, ওয়ারেন্টি লাইফ টাইম আছে, মানে আর কি সোকল লাইফ টাইম, তাহলে আমরা ওই র্যামের জন্য ঝাঁপাই পড়বো। আচ্ছা, 9 জিবির মধ্যে যদি আমি একটু র্যাঙ্ক ওয়াইজ করে দেওয়ার চেষ্টা করি বা একটু কয়েকটা অপশন দিয়ে রাখি যার মধ্যে আপনি বাছাবাছি করতে সুবিধা হবে হাকাও র্যামকে অ্যাভয়েড করে, সেটা হলো কি ফার্স্টে থাকবে জি স্কিল রিপজস ভি, কোশারে ভেঞ্জেন্স এলপিএক্স, এছাড়া এরপর আপনার ওই যে কিংস্টনের ফুরি বিস্ট একটা আছে 9 জিবিটা। এছাড়া আপনার এই জায়গায় একটা র্যাম আছে যেটা নিয়ে অনেকদিন ধরে কথা বলা হয় না, আগে আমি সাজেস্ট করতাম, মাঝখানে স্টক আউট ছিল তাই কথা বলা হয়নি, এখন দেখতেছি যে আবার স্টক আছে, অনেকে এটা নিয়ে কথা বলে না, যেমন পেট্রিয়টের ভাইপার স্টিল, এটা কিন্তু ওয়ান অফ দ্য বেস্ট র্যাম। আপনাদের যাদের অনেকে হয়তো এটা প্রথম শুনতে পারেন, জাস্ট একটু গুগল করবেন পেট্রিয়ট ভাইপার স্টিল, এটার 8 জিবিও আছে, আপনারা দেখে যাবেন, দেখে নিবেন যে এটা কি, যতগুলা ব্লগ যতগুলো ইউটিউব ভিডিও আছে বুঝতেই পারবেন যে এটা কতটা ভালো। ইন্টারন্যাশনালি এগুলো অনেক ফেমাস পেট্রিয়টের র্যাম গুলো। এরপর যদি আমরা 8 জিবির মধ্যে আসি, যাদের বাজেট মোটামুটি একটু ভালো আছে, 8 জিবি র্যামে ইনভেস্ট করার মতো, তারা খুব ইজিলি ওই যে কোর্সারে ভেঞ্জেন্স আরএস বা এসিএল প্রো এগুলোতে চলে যেতে পারেন। অথবা আপনার কাছে অপশন আছে কিংস্টনের ফুরি বিস্ট 8 জিবিটা, যদি বা ফুরি বিস্ট 8 জিবিটা গত 10-15 দিন ধরে কোথাও আমি অ্যাভেলেবেল পাচ্ছি না, যাদেরকেই পাঠাচ্ছি কিনতে পিসি বিল্ডে পাচ্ছে না। তো এই বাজেট সেগমেন্টে আবার আপনার কাছে ওই যে পেট্রিয়টের ভাইপার স্টিল 8 জিবিটা আছে, এটাও মারাত্মক র্যাম, একটু গুগল করিয়েন ইউটিউব করিয়েন পাই যাবেন ওইটার প্রকোপ কি বা ওইটা ইন্টারন্যাশনালি কত ফেমাস পাই যাবেন। তো এই ছিল 8 জিবি 9 জিবির মধ্যে র্যাম। আমি মেবি প্রাইস গুলো বলিনি, প্রাইস গুলো বললে আপনাদের একটু বুঝতে সুবিধা হতো মার্কেটে কেমন কোনটা কেমন প্রাইসে পাওয়া যাচ্ছে। আমি যদি একটু 9 জিবি গুলো শর্ট করে বলে দিই, সেটা হলো কিংস্টনটা খুব ইজিলি 2200 অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে, কোর্সারটা খুব ইজিলি 2400-2300 পাওয়া যাচ্ছে, জি স্কেলটা খুব ইজিলি 2500-2600 পাওয়া যাচ্ছে। আর 8 জিবির মধ্যে কোর্সার ভেঞ্জেন্স আরএস যেটা আছে ওটা খুব ইজিলি, অনেক জায়গায় দেখবেন 3500 লেখা আছে, আর ওটা খুব ইজিলি আপনি কি বলে 3000 এর মধ্যে পেয়ে যাবেন, 3050-100 মধ্যে সবাই নিচ্ছে গত 10-15 দিন ধরে। তাহলে র্যাম বাবদ আমাদের বাজেট থাকতেছে 8 জিবি করে দুইটা নিচ্ছি, 9 জিবি 8 জিবি সব মিলাই আমরা বলতে পারি বাজেটটা আমাদের 4500 টাকা থেকে শুরু করে 6000 এর মধ্যে যাইতে পারে ম্যাক্সিমাম। এর মধ্যে র্যামটা 8 নিয়েন, 8 করে দুইটা, আর কারো যদি বেশি লাগে তারা তাহলে ওইভাবে কনসিডার করতে পারেন। আচ্ছা, এরপর আমরা চলে আসি এনভিএমই নিয়ে। এনভিএমই ব্যাপারটা অনেকটা আপনাদের উপর থাকবে, বা চয়েস গুলো আমি করে দিচ্ছি, সমস্যা নেই। এনভিএমই কারো যদি 512 জিবি লাগে 12 জিবি নেবেন, কারো যদি 1 টিবি লাগে 1 টিবি নেবেন, এটা টোটালি আপনাদের উপর। কিন্তু চেষ্টা করেন 512 জিবির নিচে না যাওয়ার, বা 556 500 জিবি যাই হোক না কেন এগুলো নিচে না যাওয়ার। 256 জিবি এগুলোতে একদমই যায় না, উপরেই থাকেন। অনেকের যদি বাজেট একটু টাইট থাকে বা চাচ্ছেন যে অনেক 980 পুরো 1 টিবি নেবেন, একদম স্পিড টিসি সব দিক থেকে জেন 4 এর মধ্যে ওইটা বেস্ট হবে, বা 990 পুরো ভালো ভালো এনভিএমই গুলো নেবেন পরবর্তীতে, আপাতত বাজেট কম, আর যেহেতু মোস্ট অফ দ্য আমাদের মাদারবোর্ডে 2-3টা করে এনভিএমই স্লট আছে, সেক্ষেত্রে আপাতত জেন 3 তে যাইতে পারেন, পরবর্তী জেন 4 নিয়ে নেবেন। বা যাদের জেন 3 তে যাওয়ারই টাকা হচ্ছে, জেন 4 এ যাওয়ার টাকা হচ্ছে না, তারা জেন 3 তে থাকেন, কোনো সমস্যা নেই, ওই একটু স্পিডে এদিকে হবে, বাট ওইটা অতটা ম্যাটার করে না। তো জেন 3 এনভিএমই যদি ফার্স্টে 3টা মেনশন করে দিই, এত ডিটেলসে না যায়, সবার ফার্স্টে থাকবে টিম গ্রুপে MT33 Pro। অনেকে বলবেন, অনেকে আমাকে কোশ্চেন করেন যে ভাই এটার স্পিড কম থাকার ফলেও আপনি এটা সাজেস্ট করেন কেন। আপনাদের যদি স্পিড দেখতে হয় তাহলে এখানে স্পিড দেখতে পারবেন, যে এটা লেটেস্ট যে প্যাকেটটা আসতেছে বা আপডেটেড মালগুলোতে দেখা যাচ্ছে যে স্পিড অনেকটা বেশি থাকতেছে। আপনারা এখানে দেখতে পাবেন, অনেকগুলো স্ক্রিনশট দিয়ে দিব। এগুলো সব 1 টিবি, আর একটা মনে হয় 512 জিবির আছে। 512 জিবি তো রিড স্পিড 3500, রাইড স্পিড 3000 প্লাস থাকতেছে। আর ওভারঅল এগুলো নিয়ে ডিটেলস আমার এনভিএমই ভিডিও আছে, ওইটা একটু দেখে আসেন, আপনার অনেকটা হেল্প হবে আশা করা যাচ্ছে। তো ফার্স্টে থাকবে টিম গ্রুপে MT33 Pro, সেকেন্ডে থাকবে এসআর FA100, যেহেতু ওখানে ওয়ারেন্টি আমরা বেশি পাচ্ছি, আর SPX 900 প্লাস, দুটো তো সেম এনভিএমই, জাস্ট এসআর ওয়ারেন্টি বেশি থাকার কারণে এসআরটার জন্য যেতে পারেন। বা কেউ যদি SPX 900 প্লাসটা নিতে চান জেন 3 মধ্যে নিতে পারেন, বাকি জেন 3 তে এগুলো বাইরে আর যাওয়ার দরকার নেই। আর একটা কথা, টিম গ্রুপের MT33 Proটা অ্যাভেলেবেল পাওয়া খুব টাফ, একটু খুঁজাখুঁজি করেন, অ্যাভেলেবেল পাই যাবেন খুব ইজিলি। আচ্ছা, তো এই জেন 3 যে এনভিএমই গুলো বললাম, এগুলো সবগুলারই অলমোস্ট আপনি 512 জিবির প্রাইস 2700-2800 পড়বে, এবং 1 টিবির প্রাইস 4500-4600 এর মধ্যে খুব ইজিলি পেয়ে যাবেন। এরপর যদি আমরা জেন 4 নিয়ে কথাবার্তা বলতে আসি, জেন 4 নিয়ে
খুব কমই এনভিএমই ভালো মার্কেটে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আর একদম কমের মধ্যে যদি বলি ওভারঅল সস্তা এবং ভ্যালু ফর মানি, তাহলে সেটা হবে টিম গ্রুপের MP44L। আমি বেশি স্পিড হ্যান্ড নিয়ে কথা বলবো না, এগুলো নিয়ে ডিটেলসে আমার ভিডিও আছে। আর এইটাতে আপনি কিন্তু এইটার আপনি 512 জিবিটা আপনার পড়বে 3800 বা 3700 টাকা, এবং 1 টিবিটা পড়বে 5500 বা 5200 টাকা। যদি বা 1 টিবিটা পাওয়া একটু টাফ, বাট সামনে শিপমেন্ট আসলে ইজিলি অ্যাভেলেবেল হয়ে যাবে ইনশাল্লাহ। আর জেন 4 এর মধ্যে যদি কেউ আরেকটু উপরে উঠতে যাচ্ছেন, জেন 4 এর মধ্যে আরো বেশ কয়েকটা আছে, বাট ওগুলো দেখা যাচ্ছে যে ঘুরে ফিরে 500-1000 টাকা বাড়াই দিলে স্যামসাং এ চলে যাওয়া যাচ্ছে। আর জেন 4 হিসেবে না স্যামসাং কে সবাই বেশি প্রায়োরিটি দেয় বা বেশি প্রেফার করে, তাই আমি ওগুলাকে নিয়ে আর কথাবার্তা বলতেছি না। কিছু এমএসআই টপ থেকে বাজেটে জেন 4 আছে, বাট জানি না আপাতত কেন জানি আমি এমএসআই এর এনভিএমই গুলা সাজেস্ট করতে একটু আমার খটকা লাগতেছে, তাই করতেছি না। আচ্ছা, এরপর গরিবের জেন 4 এনভিএম এর মধ্যে যদি চলে আসি আমরা, স্যামসাং এর তরফ থেকে আসা PM941, এটাও জেন 4 এর মধ্যে খুব ভালো ডিরাম ক্যাস্টের সবকিছু আছে। এগুলা নিয়ে ডিটেলসে সামনে আমার ভিডিও বানানোর ইচ্ছা আছে স্যামসাং এর এনভিএম গুলো নিয়ে। হ্যাঁ, মুখে আর বেশি ডিসক্রিপশনে গেলাম না কম্পোনেন্টের। তো এটাতে 3 ইয়ার্স ওয়ারেন্টি পাই যাচ্ছেন। এইটার 512 জিবিটার প্রাইস অ্যারাউন্ড 4600-4700 পড়বে, আর 1 টিবিটার প্রাইস মেবি 8,500 কি 9,000 মতো পড়বে। তবে আপনারা যারা একদম জেন 4 এনভিএমই তে একদম আটকে থাকতে চান, অরিজিনাল জেন 4 এনভিএমই নিতে চান, তাহলে তারা ওই যে সেই বছর ধরে চলে আসা স্যামসাং এর 980 প্রো কনসিডার করতে পারেন। ওইটার 512 জিবিটার প্রাইস পড়বে 7,000 টাকা, এবং আপনারা যদি 1 টিবি নিতে চান ওইটার প্রাইস পড়বে 10,000 টাকা। যদিও বা যারা 512 জিবি 7,000 দিয়ে নেবেন তাদেরকে আমি হাইলি সাজেস্ট করবো আর অল্প কিছু ম্যানেজ করে ডাইরেক্ট 1 টিবি নিয়ে নেন, কারণ আপনারা জানেন যে 1 টিবিটা অলওয়েজ সব দিক থেকে, পারফরমেন্সের দিক থেকে বলেন বা সব দিক থেকে 512 জিবির চাইতে অনেকটা বেটার পারফরমেন্স করে এবং ভ্যালু ফর মানি অফার করে। এই আর কি গেল। তো এনভিএমই বাবদ আমাদের বাজেট থাকতেছে, যদি আপনি 512 জিবি জেন 3 বা জেন 4 এর মধ্যে সস্তায় থাকতে চান, তাহলে দেখা যাবে 4,000, 3,000, 4,500 হয়ে যাবে। আর বাকি যারা বড় লোক আছেন তারা ওই যে 9-10 চলে যান, কোনো প্যারা নেই। আচ্ছা, এরপর যদি আমরা কথা বলি পাওয়ার সাপ্লাই নিয়ে, তাহলে আমি আপনাদেরকে মেনলি সাজেস্ট করবো এত ভালো একটা বিল্ডে কেউ ভুলেও যেই সে পাওয়ার সাপ্লাই দিক নজর দিয়ে না। বাংলাদেশে সার্টিফিকেশন ছাড়া কিছু হয় না, তাই আমাদেরকে মিনিমাম 80+ হোয়াইট বা বোন সার্টিফাইডে যাইতে হবে। হ্যাঁ, এই বাজেট সেগমেন্টে দ্বারাই মূলত আমাদের যে যত ওয়াটে পাওয়ার সাপ্লাই দরকার সেটা হলো কি 550 ওয়াটে পাওয়ার সাপ্লাই হলে আমাদের বিল্ডের জন্য একদমই না, কোনো সমস্যা নেই। কারো যদি বাজেট শর্ট থাকে বা 500, তারা 550 ওয়াটের জন্য যাইতে পারেন, কিন্তু হাইলি সাজেশন থাকবে যে 600 ওয়াট বা 650 ওয়াটের দিকেই যাওয়া। এর উপরে কেউ যেন না যায়, ম্যাক্সিমাম 650 ওয়াট গেল। পাওয়ার সাপ্লাই কোনগুলো নেবেন চোখ বন্ধ করে, এনটেকের CSK 650 ওয়াট বা কোর্সারের CB 650 ওয়াট বা কুলার মাস্টারের 650 ওয়াট নিতে পারেন। যদিও কুলার মাস্টারের পাওয়ার সাপ্লাই গুলো অনেক ভালো এবং ওদের প্রাইসটাও একটু বেশি হয়। এগুলো আপনি অ্যারাউন্ড 6,000-6,200 এর মধ্যে পাই যাবেন, 5,800 এর মধ্যে পাই যাবেন। তবে আমি হাইলি সাজেস্ট করবো কারো যদি বাজেট একটু কম থাকে, তাহলে আপনারা 5,200-300 এর মধ্যে ওই যে FSP হাইড্রো কে 600 ওয়াট পাই যাবেন। আপনার চোখ বন্ধ করে ওইটা নিয়ে নিতে পারেন। 5,000, 5,500 না 5,500 দিয়ে পেয়ে যাবেন। ওটা খুবই ভালো 80+ বোন সার্টিফাইড পাওয়ার সাপ্লাই বলতে পারেন নিঃসন্দেহে। তাহলে পাওয়ার সাপ্লাই বাবদ আমাদের বাজেট থাকলো 5,000 থেকে 6,000 এর মধ্যেই। এর উপরে কেউ পাওয়ার সাপ্লাই ইনভেস্ট করিয়েন না, আর চেষ্টা করেন গিগাবাইট, মন্টেক, গেম ডিয়াস, হ্যান ত্যান এইসব একটু অ্যাভয়েড করে। এইসব পাওয়ার সাপ্লাই এত ভালো বিল্ডে না যাওয়াই ভালো। এরপর যাদের নেটওয়ার্ক অ্যাডাপ্টার, ব্লুটুথ, ওয়াইফাই মাদারবোর্ডে থাকতেছে না, এছাড়া ল্যান্ড কার্ড, হ্যান ত্যান এইসব নিয়ে টেনশন আছেন, তারা আমার এই ভিডিওটা দেখে যান, ওইসব নিয়ে কনফিউশন দূর হয়ে যাবে। এবং এরপর আমরা কথা বলি শর্টকাটের কেস নিয়ে। কেস নিয়ে ইউজুয়ালি আমি বেশি কথা বলি না, কেস বাবদ আমি আপনাদেরকে বাজেট 4,000 থেকে 7,000 দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেস নিয়েন, যার যেটা পছন্দ ডিসক্রিপশনে আমার আইডি আছে, ওখানে নক দিয়েন, এইসব নিয়ে আরো কথাবার্তা হবে। তো এই ছিল আমাদের ওভারঅল বিল গাইডটা। আশা করি আপনারা যদি এইসব কিছুকে সাম আপ করেন, এই দেখা যাচ্ছে কি যে আপনারা কোন কোম্পানির নিচ্ছেন, কত জিবি এনভিএমই নিচ্ছেন, র্যাম কি নিচ্ছেন না নিচ্ছেন, এইসব কিছুর উপর ভ্যারি করবে। হ্যাঁ, তো দেখা যাবে আমি আমার ক্যালকুলেশন অনুযায়ী দেখা যাচ্ছে বিলটা অ্যারাউন্ড 90, 92, 95, 98, 1 লাখ এর মধ্যেই করে ফেলা সম্ভব হবে। এইটাই একটা স্ট্যান্ডার্ড বিল হবে, বাজেট হবে এই বিল্ডের জন্য। আর ওভারঅল এটা পারফরমেন্স নিয়ে মুখে কথা বলে লাভ নাই, আমি কিছু ডিসক্রিপশনে কয়েকটা ভিডিও দিয়ে দেওয়ার চেষ্টা করবো, গেমিং বেঞ্চমার্ক, টেস্টমার্কের, ওগুলো দেখে আসতে পারেন। আর ওভারঅল এই বাজেট সেগমেন্টে এটা খুবই ভালো একটা বিল হবে। পারফেক্ট সিপিইউ, পারফেক্ট জিপিইউ, একটা পারফেক্ট কম্বিনেশন হবে আশা করতেছি। আশা করি কম্পোনেন্ট গুলো আপনাদের ভালো লাগছে। এইসব নিয়ে কোনো রকম কনফিউশন থাকলে নিচে কমেন্ট করবেন, আমাকে অবভিয়াসলি পাবেন। ডিসক্রিপশনে আমার ফেসবুকের লিঙ্ক আছে, ওখানে নক করবেন। একদম বিল্ডের শেষ পর্যন্ত আমি আপনাদের পাশেই থাকবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করে দেবেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, বউ বাচ্চা, গার্লফ্রেন্ড সবার খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।